আসসালামু আলাইকুম। দেখুন ভিউয়ার্স, এটা হলো নিসান এক্সটেল হাইব্রিড 2018 মডেল গিয়ার বক্সের হাইব্রিড কনভার্টার মোটর। তো আমাদের পাশের ওয়ার্কশপে বাইরে বাইরে চলতেছে, এই জন্য শব্দটা বোঝা যায় না। আমি ক্লিয়ার বুঝাইতেছি। দেখুন, এটা হলো হাইব্রিডের ক্লাস প্লেট। তিনটা ক্লাস প্লেট থাকে, চারটা প্রেসার প্লেট থাকে। এই যে তিনটা ক্লাস প্লেট, আর এখানে এখানে তিনটা প্রেসার প্লেট আর একটা প্রেসার প্লেট ভিতরে। প্রেসার প্লেটটা বের করো, প্রেসার প্লেটটা বের করো। এই যে একটা, এই চারটা প্রেসার প্লেট থাকে, তিনটা ক্লাস প্লেট থাকে। দেখুন, এগুলো তিনটা ক্লাস প্লেট। তো আপনারা যদি এই টাইপের গাড়িগুলো খোলেন গিয়ার বক্সের কাজের জন্য, অবশ্যই প্রেসার প্লেট ক্লাস প্লেটগুলো ফলো রাখবেন। কোনটা কত নাম্বার ক্লাস প্লেট, কত নাম্বার, এই যে নাম্বার দেওয়া আছে, এগুলো দেখে ইনশাল্লাহ খুলবেন। যদি ভুল করেন তাহলে গিয়ারের সমস্যা হইতে পারে। প্রেসার প্লেটগুলো নাম্বার আছে, দেখি নাম্বার আছে কিনা। হ্যাঁ, প্রেসার প্লেটের নাম্বার আছে, সবগুলোই আছে না, একটার মধ্যে আছে। মোসাদা ময়লাটা এই দাও, দিক দাও। দেখুন, প্রেসার প্লেটে যে নাম্বার আছে টপ 4, মানে এরা 4 নাম্বার। এটা হলো একবারে উপরে থাকে 4 নাম্বার, এটা টপ মানে 4 নাম্বার গিয়ার যেটা থাকে ওইটার। এই যে T4 মানে টপ 4। হ্যাঁ, আর প্রেসার প্লেট বসাবেন কেমনে? প্রথমে একটা প্রেসার প্লেট বসবে, পরে একটা ক্লাস প্লেট বসবে, এভাবে আসবো। তাহলে আপনাদের ফিটিংয়ে ভুল হবে না। আর ক্লাস প্লেটগুলো যদি পারেন অকটেন দিয়ে মুছে দিবেন, হালকা অকটেন ভিজায় জুটের মধ্যে তেনা দিয়া মুছে দিবেন, তাহলে ভালো হবে। আর দেখুন, এটার ভিতরে একটা বেয়ারিং থাকে, ছোট একটা বেয়ারিং থাকে। এই বেয়ারিংটা অবশ্যই লাগাবেন, যদি না লাগান সেক্ষেত্রে মোটরটা নষ্ট হয়ে যাবে। এই বেয়ারিংটা থাকে ভিতরে, ফলো করবেন এই বেয়ারিংটা আছে কিনা। যদি না থাকে সেক্ষেত্রে আপনি ভিতরে প্রিমিয়াম আছে, প্রিমিয়ামটা বডির সাথে বাজলে প্রিমিয়ামটা নষ্ট হয়ে যাবে। তো এই হলো এটার ভিডিও। এটার কই পরে প্রিমিয়ামটা বাইর করো, লও প্রিমিয়ামটা লো। প্রিমিয়াম, ছোটো প্রিমিয়াম। এটা হলো প্লেট, মোটর উপরে প্লেট থাকে, দুইটা ওয়াশার থাকে। দেখুন, দুইটা ওয়াশার থাকে, ছোট ছোট দুইটা ওয়াশার। যদি এই ওয়াশারগুলো না লাগান সেক্ষেত্রে যে প্রিমিয়ামটা থাকে, প্রিমিয়ামটা উপরে নিচে আপ ডাউন করবে, মানে গসবে। তো এটার দিকে ফলো রাখবেন। প্রিমিয়ামটা অবশ্যই ওয়াশার দুইটা লাগাবেন। ওয়াশারে কিন্তু ডাইন বাম আছে, ঠিক আছে? এই যে ডাইন বাম আছে, অবশ্যই এটা ফলো রাখবেন। আর প্রিমিয়ামটা এখানে বসে, এই যে দেখুন, এই দেখছে কি স্মুথলি ঘুরতেছে। যদি বেয়ারিংটা না লাগান সেক্ষেত্রে একটু জ্যাম ঘুরবে। আর বেয়ারিংটা না লাগাইলে গাড়ির মোটর প্রিমিয়ামটা নষ্ট হয়ে যাবে, অথবা মোটরটা নষ্ট হয়ে যাবে। তো এগুলো দিয়ে অবশ্যই ফলো রাখবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাবেন, শেয়ার করে দিবেন। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে নেক্সট ভিডিওগুলোয় আপনারা দেখতে পারবেন। নেক্সট কাজগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দেখাবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো আপনারা আজকে শিখতে পারলেন কি ক্লাস প্লেট কীভাবে বসে, ক্লাস প্লেটের প্রেসার প্লেটের অবস্থাটা কেমন হয়, এটা দেখতে পারলেন। আসসালামু আলাইকুম।